আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাদাই বলছিলাম কান ইলেকট্রিক্স পক্ষ থেকে। আজকে আমরা উঠছি ছাদে পাইপ দিতে। দেখেন আমরা কীভাবে পাইপ দিছি। আমাদের পাইপ দেওয়াটা তো এটার ভিতরে বেশি পাইপ নাই, এটা হচ্ছে গ্রাউন্ড ছাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা শুধু এক বরাবর গ্রাউন্ড ছাদের সিস্টেম যেভাবে হয়েছে ড্রয়িং অনুযায়ী, ইঞ্জিনিয়ারিং ড্রয়িং